দুলাল ভার্সেস ব্ল্যাক ক্যাট, এই দুটো ক্র্যাকার্সের মধ্যে কোনটাই বাটিটাকে সব থেকে উপরে ছুটতে পারবে। তো আপনার যদি মনে হয় দুলালের পাওয়ার সব থেকে বেশি তাহলে ভিডিওটা লাইক করুন, আর আপনার যদি মনে হয় ব্ল্যাক ক্যাটের পাওয়ার সব থেকে বেশি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর বন্ধুরা, এই এক্সপেরিমেন্ট ভিডিওগুলো আমি সব রকমের সেফ নিয়ে করি, তাই তোমরা দয়া করে এগুলো ঘরে ট্রাই করবে না। তো বন্ধুরা, সবার প্রথমে আমি টেস্ট করবে দুলাল ক্র্যাকারটা। ও ভাই সাহেব, দুলালের চকলেটের পাওয়ারটা দেখে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। চলুন তাহলে এবার ব্ল্যাক ক্যাটটা টেস্ট করা যাক। তো গাইস, তোমরা দুটোরই পাওয়ার দেখলে, এবার কমেন্টে জানাও দুটোর মধ্যে আজকের কে উইনার।